আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি প্রবাসী যাই অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, 36টি জাতের প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে গেলে গেছেন আগামীতে গেলে যাবেন। আবুল মামার বাইক সেন্টারে জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনও জি মামারা করেননি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা অ্যাপাচি RTR 150 সিসি ডিজিটাল স্মার্ট কার্ড হাফ জমার গাড়ি। তাই আসুন গাড়িটা কত কিলো চললো, রেট কত, দাম কত, মূল্য কত, ইভু বলক করা ছিল, কি বলে শর্ট ভিডিও। তাই আসুন কাছে আসে নিলে মজা পাওয়া যায়। ভালো করে দেখবেন, সিট দেখবেন, ক্যারিয়ার প্যানেল কভার, সিগনাল, মাঠগার্ড, টায়ারিং সকাপ, এই যে স্যালেন্টার দেখতে পাচ্ছেন, ক্লাস কভারও হাত পড়তে পারে। ইঞ্জিন খোলা পড়লে 10 টাকা দেওয়া লাগবে না। এটার ক্লাস প্লেটও মনে করেন যে খোলা পড়েনি। সাউন্ড কোয়ালিটি একবারে আপনাদের মাঝে তুলে ধর্ম। আজকে কিন্তু সীমিত কম দাম, অবশ্যই পানির দামে গাড়ির ব্যবসা এখন বাবা। সাউন্ড কোয়ালিটি অবশ্যই ভালো আছে। যেনারা নেবেন আবুল মামার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। আছে ভালোই আছে, খারাপ নাই। সেকেন্ড হ্যান্ড গাড়ি 100 বলা যাবে না। যাই হোক, কান ভালো, অবশ্যই সব কিছুই ভালোই তো দেখা যাচ্ছে, খারাপ নাই। তাই আসুন, মাথাও ভালো, গ্লাস ভালো, মাঠগার্ড সকাপ, টায়ার যা আছে কাছে তাই কিন্তু যাবি সাথে, টেনশনের কোনো কিছু নাই গুরু। কি বলে অ্যাপাচি RTR 150 সিসি গাড়ি, গাড়ির আর সেকেন্ড হ্যান্ড দাম নাই, ঠিক মতো আর কেউ নেয় না। এর একটা গাড়ি 76 নাম্বার দিয়ে 90,000 পরে 1,90,000, আজকে 1,05,000 বাদ দিয়ে রেট দেওয়া থাকবে। পানির দাম সীমিত, সীমিত সময়ের জন্যে, খারাপ নাই, ভালো আছে। এ আসুন নাম্বারটা দেখবেন, ভালো করে দেখবেন। অবশ্যই ঢাকার নাম্বার 32 78 32, মাথায় লষ্ট নাম্বারটা 32 78 32। তাই আসুন গাড়িটা কত কিলো চললো অবশ্যই দেখাতে হবে, তাহলে ভালো লাগবে। চালু হোক, চালু হলে কত কিলো চললো অবশ্যই 27,018 কিলো 9 পয়েন্ট। মাথায় রাখবেন, মেমোরিতে রাখবেন, 27,179 কিলো ভাবজান। যাই হোক ভালো আছে, খারাপ নাই। তাই আসুন কি বলে শর্ট ভিডিও একবার ব্লগ করা ছিল, তার কারণে। তাই আসুন গোটাল বিশ্ব বাজারে দাম কম, শোরুমে দাম কম, আবুল মামার কাছেও দাম কম। রেটটা দেওয়া থাকলো, কোনো দর দাম আর করবেন না। 86,500 টাকা রেট দেওয়া থাকলো। আবার বলছি গাড়ির মূল্য 86,500, 500 কেউ দেয় না, তারপরেও 500 1000 ছাড় কমিশন আবুল মামার কাছে। এ বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, করোনা ভাইরাস বিরতভাবে চলবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ধন্যবাদ।